এদের খাদ্য অভ্যাসটা কি, মানে ওরা কি ধরনের খাবার খাইতে বেশি পছন্দ করে? অনেক খাবার, এই পাখিগুলো বেশিরভাগ খাবার খায় কচুরি। কচুরি তো ওরা বেশ ভালো খায়, ধান খায়, গম খায়, ফিট খায়, ভাতও খায়, যা ওদের খাবার দিলেই হলো। অর্থাৎ হাঁস মুরগি যে খাবারগুলো হ্যাঁ। খায় ওরাও সেই খাবারগুলো ওরাও খায়। সেই খাবারগুলো খায়। আর এদের কেমন পরিবেশে এরা থাকতে পছন্দ করে, অর্থাৎ এদের পরিবেশটা কেমন পছন্দ? এদের পরিবেশটা এরকম যে এরা ওই যে এক একটা গ্রুপ আছে, এই গ্রুপগুলো যেরকম এক গ্রুপে একটা বাচ্চা বাচ্চা হলো, 5টা হলো বা 7টা হলো, ওই গ্রুপটাই মিশবে, অন্য গ্রুপের সঙ্গে মিশতে চায় না। এদের আচরণটা ঠিক এরকম। আর কেমন পরিবেশে থাকতে পছন্দ করে, মনে করেন ওদের কেমন পরিবেশ হলো ওদের কাছে খুব ওদের এই যে আমাদের খাঁচা করা আছে, তারপরেও যখন বৃষ্টি হয়, ঝড় হয়, ওরা সব বাইরে থাকবে, ওরা ঝড় বৃষ্টিতে খাঁচার ভিতরে ঢুকবে না। না, এদের মানসিকতাটা এরকম। একবারে এরা কতগুলো ডিম দেয়?